হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা ম্যানুয়াল হরেন। এটা হচ্ছে শিপের ম্যানুয়াল হরেন। বুঝছেন? এটা বডিটা হচ্ছে কাঠের। ম্যানুয়াল হাতে ইউজ করতে হয়। যখন হাতে আমরা পেডাল করবেন, এটা ম্যানুয়ালি বাজে আর কি। এটা ম্যানুয়ালি বাজে। এখানে আপনার হাতল দেওয়া আছে। এটা যখন আপনি ঘোরাবেন তখন বাজবে। হ্যাঁ, এটা খুবই অনেক ওল্ড আর অনেক পুরাতন জিনিস। এটার সামনে আপনার এই এটা হচ্ছে আপনার তামার, এটা পিতল, এটা পুরোটাই হচ্ছে আপনার তামার। আর বডিটা হচ্ছে কাঠের, খুবই ইউনিক। এটা আপনার হাইট আছে আপনার 1.5 ফিট মতো, আর আপনার লম্বাই আছে আপনার 2 ফিট, 2 ফিট 6 ইঞ্চি মতো হবে। এটা খুবই আনকমন প্রোডাক্ট। এটার স্টিকার লাগানো আছে গায়ে। খুবই আনকমন একটা প্রোডাক্ট। সো গাইস, সাইলেন্টটা যারা নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে ফলোইং দিয়ে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম গাইস।